এখানে আমরা একটা মানে লোকে বলেছে যে রাসেলস বাইপার আছে, যাকে বাংলায় বলা হয় চন্দ্রবোড়া, তো তাকেই বার করার জন্য এসেছি। তো দেখতেই পাচ্ছেন কি অবস্থায় আছে, এতে একটা কেন 4-5টা থাকার জায়গা আছে। তো চলুন আমরা লড়ছি, বার করে দেখাবো। হাতে ধরো, অবস্থা জায়গাটা। তুমি সরো, ওদিকে যাও। লাইট দে তো, সবাই সর, ফ্ল্যাশ জ্বালাও। নিচে নিচে। হ্যালো, লাইটে জোড়ালো, লাইটে পেছনে কেন? হ্যালো হ্যালো হ্যালো, পেয়েছো গণেশ? এইখানে ছিল, এইখানটাই ছিল। হ্যাঁ, এই পজিশনই ছিল। এখনো নেই, তবে এই বাড়িতে পুরো বাড়ি যদি খুঁজে দিই তাতেও পাওয়া সম্ভব না, খুবই কম, কারণ এমন একটা নোংরা অবস্থায় দাঁড়িয়ে আছে, নোংরা জায়গায়। আমার মনে হয় ওই গোড়াটা দেখুন তো। ওই গোড়াটা, না না, এই জায়গাটায় এই জায়গাটায় একটা এদিকে কাজ করতে হবে, পুরো ব্যাপারটা জটিল অবস্থায় এসে গেছে। ঘষি দেবো আরো বেশি করে। কি জায়গাগুলো এত নোংরা করো তোমরা, ধারণা করার মতন। দেখো নাই তো, কানার মতন বয়েছিল। আমি দেখছি এখান থেকে, ওইখানটাই হবে। যা চুপ করো। বেশি বুঝে, এত বকে বকে ফটো ফটো করে না। তুই চুপ। আমি কিন্তু বন্ধ করেছি। চুপ কর না, চুপ কর না, সব নো সাউন্ড কথা। এই যে পরিবেশ করে রেখেছেন, ভীষণ ডেঞ্জারাস। ওই বস্তাটা এখানে, এইখানে আমি যেখানে টসটা মারছি একদম ওইখানে পুরো মুখ থেকে। দাঁড়া দাঁড়া, টেনে বেশি। হ্যাঁ, ওই ফুটোটাই, পুরো ফুটোটাই, বাসের নিচে ফুটোটাই। সবাই করে ওদিকে বেরিয়ে যাবে কিন্তু। ওইদিকে কোটে লাইট বাবা, ভিডিওটা বড় তুই বলছিস আছে তোর সামনে মানে। ওদিকে যাও, ওদিকে যাও, একটা ওদিকে যাও, ওদিকে যাও। খুব খুব খারাপ, খুবই খারাপ পজিশন। ওর ভাই দেখা যাচ্ছে, ওই যে মাথার লাইট মেরেছি এখানে। কালকা বাল সব আমি বাইরে ফালাই দেবো, আগুন দিয়ে পুড়ি দেবো সব। এই বস্তাটা আরে কি খতরনাক জিনিস এই করে রাখছে। ওই নিচেকার বস্তাটা সরিয়ে দিলে বেশি ভালো। ওর ক্লিপ ভেঙে যাবে। এইখানে আরো মাল আছে, এই জায়গাটা আছে। হুম, বড় গোখরো আছে, বড় গোখরো আছে না? এই যে এরকম জায়গাতে আছে, দেখা জরুরি। বড় মালও আছে এখানে শিওর। এই বড় তো, এটা তো ছোট না। হ্যাঁ, এর লাগা আরো মাল একটা না, এখানে আছে আরো বাচ্চা আছে। কেন ও যখন মুখ বাইট করছে ওখানে আরো একা থাকে না। হরে কৃষ্ণ।
এটা ধরো উপরটা। হ্যাঁ এই লাইটটা মারো তো দিক দিয়ে। ওই লাখ টাকা বড় লাখ টাকার কাছে ওইদিকে একজন যাও, ওদিকে একজন যাও, এখানে না ওদিকে একজন যাও, ওদিকে একজন যাও মাস্ট। এখন প্রবলেম হয়ে গেছে। 2 দিন আগে আমি তো সব পিকে পালা দিয়েছিলাম। হ্যাঁ মুরগির গন্ধ। এ তুমি বকবা না, তুমি চুপ থাকবা। হ্যাঁ তা আছে তো। ঠিকই বলছে, তাহলে হাতটা পরিয়ে বার করলি। চুপ করবা তুমি। হ্যাঁ তুমি চুপ করো। হ্যাঁ অবশ্যই তুমি দোষ করছো। ভারতে প্রতি বছর 40,000 মানুষ মারা যায় শুধু এইটুকু ভুলের জন্য। তখন দোষ হয় শুধু সাপের। সরো বাবা, তুমি সরো, তুমি সরো। আমি তো এদিকে আইছি একজন তুমি সরো না, তুমি সরো। ইস আমার লাইটটা চার্জে বসা হ্যাঁ চুপ করো। এগুলোর মধ্যে কি আছে? তুমি তো সরষের টেঙাগুলো এইভাবে রাখছো কিছুর জন্য। বেশ ঠিক আছে, দোষ আমার। এটা যে মানে খুঁজিয়ে দিয়েছেন তো, গিয়ে বাড়িতে ঢুকবার চেষ্টা করো। হ্যাঁ 100 বার থাকবেই না। আজকের মতন থাকবে না, পরের বার আবার থাকবে। এই 100% গ্যারান্টি যদি আজকে না হয়। এ ওদিক দিয়ে সবাই লাইট মেরো। ইস বাবারে, বাগান থেকে আসতেছিল দিয়ে সম্পায় দেখতে ফেলা নেই যে কিনা ঢুকছে। সম্পায় টস মারছে তখন এইদিকে তো টর্চ মারবে না? এই তো টস মারছে দেখে এইদিকে আইছে। সেলাইগুলো রাখতে হয় নিয়ম, এরকম খালি রাখলে আরো মা তোমার ঘষি দিতে হবে না, মা ফালতু দাও, তুমি দিতে হবে না, ছাড়া দাও না। আর ঘষি দিতে হবে না তোমার বারণ করতেছে অনেক দিন ধরে, কিন্তু তুমি শুনতে না। ফালতু এগুলো একটা বড় অ্যাক্সিডেন্ট হলে কি হবে বলো তো? হ্যাঁ তুমি এই যে আমি যেটা ঢুকেছিস না এই এতে হ্যাঁ সব দেখলো তো। হ্যাঁ এইখানে গণেশ বলছে গোপ্রো আছে। না সবাই যাও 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 এই এগুলো টাইম না বেশি টাইম না একজন আসতে তুমি চিল্লাও কিছু জন্য তো বোকার মতো চিল্লাতে। ঢোকার অনেক জায়গা আছে। বস্তা ও কুড়ার বস্তা দিছে আর মনের খুশি। বইয়ের বস্তা এই বই দেখ আপনি গন্ধ শুকে ধরতে পারেন না। আয় আর তুই আয় ভাই। দাদা গন্ধ শুকে ধরতে পারেন? সর তো সর সর, এটা সরাইলাম। হ্যাঁ বাড়ির পরিবেশগুলোকে নষ্ট করে রেখে দিয়েছো আর কথা বলছো। হ্যাঁ যখন কামড়ে নেবে তখন কি করবে? ঠিক আছে বাচ্চা এর মধ্যে ঢুকে থাকতে পারে কিন্তু ওইটা ওদিকে তো। হ্যাঁ ঠিক আছে, যা অবস্থা ইয়ার পরিষ্কার করতে আরে নি সামনে এই সেটটা দেখবো না ও এইদিকে যাচ্ছে। এই নিচেই আছে। এইদিকে নাই আছে ওই কোনা দিয়ে চৌকিটার ওখানে চৌকিটার ওখানে দিয়ে গর্ত থাকলে গর্ত ঢুকে যাবে। এই তুমি ইয়া ইয়া তুমি তোমরা এত চুপ করো না, ও কাজ করতে যেত, আস্তে আস্তে করতে দাও। আরে ভাইরা সবাই ক্লান্ত, এই সবাই শুটিং করে করে ব্যস্ত। এটা চাবি আছে। ভালো তো এই তো গণেশ
চুপ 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 সাউন্ড আস্তে মাল চলে এসছে চন্দ্রবড়া। হ্যাঁ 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 ভিডিওটা করো, গণিত বলো। তো পাওয়া গেছে সাপ, এই দেখুন সাপটা তো জিতে গেছে। বিভিন্ন রকমের হয়তো এটা 1 বছর বয়স, সাপটা বেশি বয়স নয়, 1 বছর বয়স। তবে এইটুকু সাপও এটা লেডি তো? না, এখন কিছু বলা যাবে না, এটা ছেলে না মেয়ে। আস্তে দেখি কি বাবা এত রানী? হ্যাঁ, আপনার দাদা করতে যাবে। এটা 1 বছর বয়স, 1 বছর। আরে না না, একটা চন্দ্রপড়া আরে এখানে বাবা, গেল যখন কি রানী ছিল না? যত সাপ আছে তাদের মধ্যে সবচেয়ে স্লো সাপ হয় একমাত্র এই চন্দ্রবড়া। রানিং করছে গেল, কাঁধে উঠে গেল। তুই বুঝলে না কেন যে এই যে এইটা গেল না সাপটা? বস্তা নিয়ে আয়। কি নিয়ে আসবো? হ্যাঁ এটা কৌটা দে, তাঁতি দে, তাঁতি এটা কৌটা দাও, এটা কৌটা দাও কেউ বাড়ি থেকে। সাপটা তো এটাই হচ্ছে চন্দ্রবড়া। জেনারেলি চন্দ্রবড়া বিভিন্ন রকমের কালারের হয়, মানে কালার প্যাটার্ন গুলো খুব আলাদা আলাদা হয়। তবে দেখতে অনেকজন একে, যেহেতু আপনাকে আগেই বলে রাখি, এটা হচ্ছে ইংলিশে একে রাসাস ভাইপার বলা হয়, হ্যাঁ আর বাংলায় বলা হয় চন্দ্রবড়া। আর অন্যান্য সাপ যেমন ডিম দেয়, এ আবার ডাইরেক্টলি বাচ্চা দেয়। হ্যাঁ, তো এরা ডাইরেক্টলি বাচ্চা দেয়। এর একটু আপনারা একটু কৌটা বা কোনো কিছু দিন। দিচ্ছে কৌটা লাগছে তো ওকে? যা দিচ্ছে। কুকুরটা সরাও, কুকুরটা সরাও। হ্যাঁ, এইটা ডাকে না তো, এর আগে চন্দ্রপড়াটা তো শীষ দিছিল। এটা না, না সেটা এত এ কৌটাটা কে আনতে গেল? ও আর কি মুখটা খোল। হ্যাঁ আরেকটা ফটিস আছে বলা। Generally অনেকজন দেখবেন যে সাপকে জেনারেলি হাতে ধরে, এটা ওটা করে। আমার কিছু করার দরকার নেই, সাপটা আলটিমেটলি নিজেই যাবে, একটু দেরি হলেও নিজেই যাবে। এই বিড়ালটা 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 সরা, বিড়াল হাত দে, বিড়ালটা হাত দে। এই তো সুন্দর, ফুটো করে দেবে পরে। ঠিক আছে, এটা রক্ত পড়লে কিন্তু ব্যথা। না না কিচ্ছু হবে না। মুটকি কোথায়? মুটকি কোথায়? তাহলে হাত দিয়ে আটকে ধরুন কিছুক্ষণ। বদি তুমি নিয়ে দূরে যাচ্ছ? একটু দেখাবেন? গণেশ মুখটা দেখো। মাথা উপরে আছে। হ্যাঁ উপরে আছে, উপরে আছে, উপরে আছে মুখটা। ওই আরেকজন ভিডিও করে দেখ। মুখ উপরে চলে গেছে। বাহ, এত সামনে থেকে ভিডিও করছে, নিজে ভিডিও হইছে। এই মালে রক্ত করলে আবার আরো বেশি আইবো। আমাদের খুব ভালো লাগলো যে এই লোকগুলো এত ধরুন এতক্ষণ খেটে এই সাপটাকে আলটিমেটলি আমরা রিসিভ করতে পেরেছি, আর এরও জীবন বেঁচে গেছে। তো এর কালকে চলে যাবে আবার নিজের বাসস্থানে। তো খুব ভালো হলো, আর এই সাপটাকে বাঁচানোর জন্য থ্যাংক ইউ আপনাদের। ও গণেশ দা